বেশ অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে কোনো লং ভিডিও আপলোড করি না, সেই জন্য আজকে অনেক দিন পর নিয়ে চলে এসেছি একটা লং ভিডিও। এটা হচ্ছে আমার মামাবাড়ি যাওয়ার ফুল ব্লগ। আমি আর দিদার রেডি হয়ে নিয়েছি, আর মা আমাদেরকে আমতলা অবধি এগিয়ে দিল, টোটোতে তুলে দিল। টোটো দিয়ে যাব সিলিন্দা অবধি, সিলিন্দা থেকে বাস ধরবো, আর বাস থেকে একবার অটো আর একবার টোটো পৌঁছে যাবো মামার বাড়ি। যাই হোক, বাস স্ট্যান্ড নেমে গেছি, তারপর অটো আর টোটো ধরে চলে এসেছি গাতির মোড়ের সামনে, এটা ঠাকুরনগরে। আর চলে এসেছি যখন, খাবারও নিয়ে নিলাম বোনের জন্য আর ভাইয়ের জন্য নিয়েছি। ভাই তো ওগুলো বেশি খায় না, ভাইকে এক প্যাকেট চিপস দিয়েছিলাম, আর বোনের জন্য খাবার নিয়ে নিলাম। যাই হোক, পৌঁছে গেছি দেখুন মামার বাড়ির সামনে, আর খেয়ে নিলাম দই মিষ্টি লাড্ডু, আর বোনকে খাবারগুলো দিয়ে দিলাম। বোন তো বেজায় খুশি খাবার পেয়ে, আর মিনিও আমাকে খুব মিস করেছে 3-4 মাস ধরে। আমি তো 3-4 মাস পর আসলাম মামার বাড়ি, সে কারণে প্রতিবার বেড়াতে আসলে মামার বাড়িতে বোনের একটাই বায়না, ওকে নিয়ে বিকেলে বেরোতে হবে, ওকে নিয়ে বিকেলে ঘুরতে বেরোতে হবে। যাই হোক, ওকে নিয়ে বেরিয়ে গেলাম ঘুরতে। আর আমাদের কাছে ঘোরা মানে যে খাওয়া দাওয়া, আপনারা জানেনই। যাই হোক, চলে এসেছি ফুচকা খেতে। এনার ফুচকা খুব ভালো হয় ঠাকুরনগরে, এনার থেকেই খেয়েছি। আর চলে এসেছি ওকে নিয়ে মিয়া মোড়ে, আর ওকে একটা বার্গার কিনে দিয়েছি। আমি খেয়েছি একটা চিকেন ইন্টারনেট। ও বলছে বার্গারই ওর সবথেকে বেশি ফেভারিট, বার্গার পেয়েও বেজায় খুশি। আর চিকেন প্যাটি বার্গার ওর বেশি ফেভারিট। আর ও বলছে দিদি মোমো খাওয়াতে হবে। আমি বললাম ঠিক আছে চল। তারপরে ওকে একটা মোমো খাওয়ালাম, আমি একটা খেলাম। মোমোটা ভীষণ টেস্টি ছিল, আর সাথে ঝাল ঝাল চাটনি দিয়ে পুরোই জমে গেল। দেখুন, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন মোমোর টেক্সচারটা। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে দেখি দিদা এনেছে পেটাই পরোটা আমার জন্য। আমি তো খুব খুশি হলাম। তারপর দেখলাম মামাদের আবার চেরি গাছে চেরি হয়েছে। কি সুন্দর না চেরি গাছ, কিন্তু চেরি ফলগুলো বড্ড টক ছিল, এটা হয়তো আরও পাকতো। আর দুপুরবেলা মামি করেছে ফ্রাইড রাইস। খেতে খেতে বিকেল হয়ে গেছে, তাই বলে ফেলেছি বিকেলবেলা। যাই হোক, খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। মামি দিয়ে দিল ফ্রাইড রাইস, আর দিল ভেজ ডাল। ভেজ ডালটাও দারুণ লাগছিলো, সবজি দিয়ে কাজু কিশমিশ দিয়ে। ভেজ ডাল খাওয়ার পর নিয়ে নিলাম মাংসটা স্কিন সমেত রান্না করেছে, এই জন্য বেশি টেস্টি লাগছে। আর মাটনের ফ্যাট তো আরও বেশি জমে গেল। যাই হোক, আবার বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। ফ্রাইড রাইস হয়েছে, কিন্তু আমার চিকেন দিয়ে ফ্রাইড রাইস একদম ভালো লাগে না, চিকেন মটন কোনো কিছু দিয়েই ভালো লাগে না। সেই জন্য নিয়ে নিয়েছি এখানে চিকেন ললিপপ আর চিকেন সাটে টস করা। আমি গ্রেভি এসব আইটেম বেশি পছন্দ করি। যাই হোক, আমি দেখুন খাচ্ছি, খেতে বড্ড টেস্টি লেগেছে। আর ফ্রাইড রাইস দিয়ে এগুলোই আমার বেশি ভালো লাগে তরকারির থেকে। পরশুদিন অর্থাৎ থার্ড ডে মামি বানিয়ে দিয়েছে ডিম টোস্টটাও খেয়ে নিলাম। আর বাড়ি চলে এসেছি সেদিন বিকেলবেলা। বাড়িতে আবার আসার সময় নিয়ে এসেছি চাউমিন, আর এনেছি চিকেন বিরিয়ানি। মা বোন আমি সবাই মিলে খেয়েছি। আবার আপনারা ভাববেন না আমি একা খেয়েছি, আপনাদের তো অনেকেই ভাবেন আমি এসব খাবার একাই খাই।